মুরুব্বি আমার দোকানে আজকে মোবাইলের সঙ্গে কি ব্যাপার? আরে আমার ফোনটা খারাপ হয়ে গেছে। এই ফোনটার লেগে আমাকে আপনার কাছে আসতে হলো। আপনি বোর্ডটা দেখলাম আর বাইরেও জিজ্ঞাসা করে দেখলাম আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড ফোন অনেক সস্তায় অ্যাভেলেবল পাই। আপনি ঠিকই শুনেছেন, ঠিক জায়গায় একদম এসেছেন। তো আপনাকে ভালো দামি মোবাইল দেওয়া হবে। তো আপনি কি মোবাইল চাইছেন? আইফোন দেখান, একদম কম দামের মধ্যে চাইছেন? হ্যাঁ, আমাদের কাছে দেখান। এই ধরনের ফোনগুলো 499 টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। স্যামসাং এর 499 টাকা স্টার্ট হয়ে যাচ্ছে। আর আমাদের কাছে আইফোন স্টার্ট হয়ে যাচ্ছে আইফোন 14 মাত্র 25,999 টাকা। বাবা, তো দেখতে পারেন 25,999 টাকা আইফোন 14। তাই তো? প্রতিটা ফোনে ওয়ারেন্টি গ্যারান্টির সাথে পাবেন। কোনো দাগ ফাগ কিছু নেই, কোনো দাগ ফাগ কিছু নেই। আর সাথে আকর্ষণীয় গিফটও আছে। আচ্ছা আচ্ছা, আকর্ষণীয় গিফট আছে। আকর্ষণীয় ঠিক আছে। আছে। তারপরে এগুলো কিরকম? এই মোবাইলগুলো 5G মোবাইল, 8GB র্যামের ভিভো মোবাইল, এগুলো আমাদের কাছ থেকে আপনারা অনেক কম দামে পেয়ে যাবেন। এগুলো পেয়ে যাবেন 7,000 টাকার মধ্যে।